আমরা এখন ইটনার ভিতর দিকে যাচ্ছি। ভিতরে বলতে লাইক 13 কিলোমিটার রাস্তা, 13 কিলোমিটার যে তারপর দেখি কি অবস্থা, যেহেতু আগে আসেনি। যাই, ওরে বাতাস, নয়েস। তারপর আবার ব্যাক করব, ব্যাক করে ওইদিকে যাব মিঠামইন অষ্টগ্রাম। আচ্ছা, ওইদিকে আরেকটা রোড গেছে, নাম ভুলে গেছি। তো ওইদিকে যাব, ওইদিকে যে ঘুরে টুরে এই তো খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে ব্যাক করবো। তো লাইক ভাবছিলাম কিছুটা এলে পানি পাবো, মানে এখন ফিলস লাইক কিছু না। তারপর একটা ভালো রাইড হয়েছে, রাইডটা বলা যায় খুবই সুন্দর, জোস। রাত্রেবেলায় বাইরেছি, নাইস এক্সপিরিয়েন্স। 3টার দিকে বাইরলাম, ময়মনসিংহ হাইওয়েতে চালাইলাম, একটু টাটানি করছে। তারপরে খাওয়া দাওয়া, মজা, চিল, এয়ারপোর্টে যায় ফাইজলামি করা। তো ভালো একটা মানে দিন গেল। এখনো শেষ হয়নি, বাকি আছে। বাট স্টিল নাও যা গেল সব ভালো, নট ব্যাড। আমাদের টুরে রফিকে যাওয়ার কথা ছিল, ছোটো ভাই আসেনি, মিঠু যাবে না বলছিল। ফার্স্টে ফোন দিয়েছি, কই যাবে নাকি, বলে না ভাই। আচ্ছা, ওকে ফাইন। তো রাত্রে আমি ওর বাসায় ছিলাম। ভাগিনা ফর দ্য ফার্স্ট টাইম ভাগিনারে বাইক দিলাম, মানে লং ট্যুরে বাইরে। এত বছর আমরা প্রায় 2016 থেকে হাইওয়ে রাইড দিই। ভাগিনা আমার সাথে ট্যুর পার্টনার, যখনই ট্যুরে যাই তো ভাগিনাই চালায়, মানে ভাগিনা আমার সাথে যায়। আসো, আগে থাকো, আসছে স্লো। তো 2016 থেকে যত ট্যুরই দিই ভাগিনা যায়। ভাগিনা নিয়ে বান্দরবন, সাজে, কক্সবাজার, টেকনাফ, মোটামুটি সিলেট অনেক জায়গায় ঘোরাইছে। তো কখনো বাইক চালাতে পারে হাইওয়েতে উঠে, বা কখনো বাইক দিনে। এই ফার্স্ট টাইম বাইক না চালাইতেছে। তো ভালোই, খারাপ না। যা দেখলাম, পিছনে বসেছিলাম বাইকনার, আমি ওরা চার্জ দিয়েছিলাম, দেখি না খুবই ভালো চালায়, ভালোই ডেভেলপ হয়েছে, অনেক কিছু শিখছে, নাইস। আর এটা হচ্ছে, হ্যাঁ ভিডিও চলে। এই বাইকটা হচ্ছে মাইলেজের রাজা, পার লিটারে 56-57 মাইলেজ দেয়, মানে কি বলবো, সেই অবস্থা। বাট আমি যদি ভাবতাম আমার গাড়ি বেস্ট মাইলেজ দেয়, হাইওয়েতে উঠলে 55, লাইক 56-54 মাইলেজ পাই হাইওয়েতে। এই গাড়ি মনে করেন যে 57-58-59 পর্যন্ত মাইলেজ দিতেছে, মানে কি বলবো, আস্তে আস্তে, স্লো। আচ্ছা, ভাগনারে বদ্ধভ্যাস চেঞ্জ করা লাগবে। পাটারে এমনি তেরা করে ধুয়ে দিছে, এটা মোটে ভালো দিক না। পা রাখা লাগবে স্ট্রেট গিয়ারের বরাবর। এই পাটা যে বাঁকা করে রাখছে বাইক রাস্তার মধ্যে, এইটা বা যে কোনো কিছু হইলে রিস্ক, সমস্যা। এই দুই পাগলা, আরেক দুই পাগলা তো মোটরজিপি খেলতে খেলতে মনে করেন যে ভাগছে। মোটরজিপি খেলতে খেলতে যে কই চলে গেছে আল্লাহ জানে, টপ চেক করছে। হ্যাঁ, আরে না, চিল। চাই না কি হবে লাইফে,
বাইকটা ভালোই মজা আছে। ঠান্ডা ঠান্ডা একটা বাতাস আসতেছে, মানে শীতকালে যে ঠান্ডা বাতাসটা, মানে রোদ আছে বাট যে বাতাসটা আসতেছে ওটা লাইক ঠান্ডা ঠান্ডা, মানে কি বলবো এসির বাতাসের মতো অনেকটা। এসির বাতাসের সাথেও যায় না, ডিফারেন্ট। আবার দাঁড়াইলে তো মনে করেন বৃষ্টির লেভেল একটা গরম লাগবে। মুভিং এর মধ্যে আছি তো, মানে ওটার জন্য আর দেওয়া নেই। ঢাকা থেকে আসছি আমরা ফুল ট্যাঙ্ক করে, বাইকের যা কমছে মাত্র একটা, বাইক চলছে 129 কিলো করে থাকে, মানে 2.5 লিটার থাকে, 2.5 লিটার 3 লিটার জন্য যাই না ঠিকই হবে। তারপর কই গেছে রাস্তা, এটা হচ্ছে চামড়াঘাট আর ইটনা এদিকে চামড়াঘাট। যাই হোক, বাট এই জিনিসটা জোস, আর্মিরা পাঠাইছে, আর্মিদের মনে হয়। এই ভাই তোমার ব্রেক তো কম, হাতের ব্রেক তো এরকম নাই, হাতের ব্রেক তো এরকম নাই, হাতের ব্রেক নাই।